হে গাইস, ওয়েলকাম ব্যাক টু ব্যাংবং ট্রাভেলার। তো আজকে নতুন দিন আর আমি এসেছি কাওয়াসাকি শোরুমে, থাইল্যান্ডে, কাওয়াসাকি মোটোহলিক তাকসিন। তো এখানে আমি এসেছি আমার বাইকের প্রি রাইড সার্ভিস করানোর জন্য, কারণ কালকে আমরা যাচ্ছি নর্দার্ন থাইল্যান্ড। তো তার জন্য আমাদের বড় একটা রাইড হচ্ছে ওটা, আর তার জন্য আমি বাইকটাকে বিফোর এভরি রাইড উই শুড চেক আওয়ার বাইক দ্যাট এভরিথিং ইজ ওয়ার্কিং ফাইন অর নট। তো আমরা এখন আছি কাওয়াসাকি শোরুমে। প্রাণায়ও এসছে তার কাওয়াসাকি H2টা নিয়ে। তো বিফোর স্টার্টিং দ্য ব্লগ তোমাদের কী করতে হবে, তোমাদের সাবস্ক্রাইবটা করে নিতে হবে। তো এটা এক্ষুনি করে নাও, কারণ দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে। তো এখন আমি বসে আছি কাওয়াসাকি নিনজা ZX 6R, বিউটিফুল বাইক। আর এখন বাজে 8:34 ব্যাংককে। আর তোমরা দেখতেই পাচ্ছ কীরকম জ্যাম এখানে, কারণ এই সময় অফিস টাইম, অফিস আওয়ার্স, এই সময় প্রচুর ভিড় থাকে, প্রচুর জ্যাম থাকে ব্যাংককে। আর সামনে এখন ট্রেন যাবে একটা, তার জন্য এখানে আটকে দিয়েছে, আরও বড় জ্যাম হয়ে যাবে এই জায়গাটাতে। অ্যাকচুয়ালি আই হেট রাইডিং ইন ট্রাফিক, মানে কেউই পছন্দ করে না যদিও বা, কিন্তু আমার বাইক নিয়ে খুব অসুবিধা হয় অ্যাকচুয়ালি, কারণ এই বাইকটা খুবই বড়। ইটস নট ইজিয়ার টু লাইক ম্যানিউভার ইন ট্রাফিক, কিন্তু তো আমি ম্যানেজ করতে পারি কারণ অনেকদিন চালিয়ে নিয়েছি। কিন্তু তাহলে পেছনে যদি কেউ বসে থাকে তাহলে একটু অসুবিধা হয়। আর আমার বাইকটাকে ওয়াশ করাতে হবে। আর একটা প্রবলেম হচ্ছে বাইকের, যখন আমি এইটা গার্ডটা লাগিয়েছিলাম, ক্র্যাশ গার্ডটা, তো লাগানোর সময় কিছু একটা ওয়্যারিংয়ের প্রবলেম হয়েছে, বাঁ দিকের লাইটটা জ্বলছে না। এই দেখো, এই ট্রেনগুলো তোমরা থাইল্যান্ড থেকে এই ট্রেনগুলো নিতে পারবে। এটাতে করে কাঞ্চনাবুড়ি, বিভিন্ন জায়গাতে যায় এই ট্রেনগুলো। দেখো কি লেভেলের জ্যাম! ও এই জ্যামে চালাতে খুব ভয় লাগে আমার, কখন বাইকে ঠুকে দেবে বা আমি কোন গাড়ির উপরে আমি পড়ে যাবো, খুব ভয় লাগে আমার বাইক পড়ে গেলে কোনো প্রবলেম নেই, ঠিক আছে, সেটা ম্যানেজ করা যায়, কারণ ক্র্যাশ গার্ড वगैरह সব কিছু লাগানো আছে। কিন্তু আমার বাইক যদি কোনো গাড়ির উপর পড়ে, ওই স্ক্র্যাচটাকে আমি সামলাতে পারবো না, মানে ওটা একটা বাজে ব্যাপার হয়ে যাবে। দেখো এখানে ছোটো ছোটো স্কুটার নিয়ে কী সুন্দর ভেতর দিয়ে চলে যাচ্ছে, আমি যেতে পারবো না, ওটা আটকে যাবো মাঝখানে গিয়ে। দ্যাট ইজ কাওয়াসাকি Z900 আমার সামনে চালাচ্ছে লাউড এক্সস্ট নিয়ে। আমি সিটিতে একদমই বাইক চালাই না, মানে একদমই না। একটা জায়গা থেকে একটা জায়গায় যেতে হয়, ম্যাক্সিমাম টাইম আমার গাড়ি নিয়ে যাই। ঠিক আছে, আমি 15 মিনিট এক্সট্রা বসে থাকবো এসির ভেতরে, কিন্তু আমার বাইক নিয়ে ম্যানিউভার করতে আমার একদম পছন্দ নয়, এই হেভি বাইক নিয়ে। তো আমার ডান দিকে তোমরা দেখতে পাবে লুম্ফিনি পার্ক। এটা খুব বড় পার্ক অ্যাকচুয়ালি। তো এখানে আর একটা জিনিস তোমাদের বলি, যে কস্ট অফ লিভিং, মানে এখানে তোমরা যদি থাকতে চাও, এখানে যদি জানতে চাও এখানে কস্ট অফ লিভিং কেমন, 1 থাই বাট ইজ 2.17 রুপিস। তো এখানে জিনিসের দাম অবভিয়াসলি মানে বেশি ইন্ডিয়ার থেকে, তবে এখানে সব কিছুই অ্যাভেলেবেল আছে। If you are earning like good here, like then the life will be very easy. এখানে সব ধরনের স্তরেরই লোকে থাকে, আর সব ধরনের লাইফস্টাইলই তোমরা মেনটেন করতে পারবে। তো তোমরা যদি লোকাল খাবার, যেমন স্ট্রিট ফুডস, এই ধরনের খাবার খেতে পারো, এখানকার থাই স্ট্রিট ফুডস, তো থাই টেস্ট বারটা যদি তোমাদের চলে আসে তাহলে তোমাদের চিন্তা করার কোনো দরকারই নেই। ইট ইজ ড্যাম চিপ, মানে খুবই চিপ হয়ে পড়ে। তো আমরা ছাওফ্রায়া নদীর থেকে কাছেই চলে এসেছি, অ্যাকচুয়ালি সামনেই আছে একটু পরেই। তো ছাওফ্রায়া নদী ক্রস করতে হবে আমাদেরকে, ক্রস করে তারপর মোটোহলিক তাকসিন, মানে আমি যেখানে যাচ্ছি কাওয়াসাকি শোরুম, তোমাদের দেখাবো কাওয়াসাকি শোরুমটা কেমন। আর এটা হচ্ছে কিং পাওয়ার বিল্ডিং, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। তো এটা অ্যাকচুয়ালি টলেস্ট বিল্ডিং ইন থাইল্যান্ড। 360 ভিউ অফ ব্যাংকক দেখতে পাবে, দুর্দান্ত লাগে। এই বিটিএসটার নাম হচ্ছে সুরাসাক। তো এখনই আমরা ছাওফ্রায়া নদী ক্রস করব, আর এই দিকে বাঁ দিকে এদিকে দেখতে পাবে ছাওফ্রায়া রিভার, বিউটিফুল ছাওফ্রায়া রিভার। ওয়াও,
আমরা অলমোস্ট চলে এসেছি কাওয়াসাকি মোটোহলিক তাকসিনে, দেখতে পাচ্ছ 2 মিনিট দূরে আছে। আমি আমার কাওয়াসাকি ভার্সেস 1000 এসি এখান থেকে নিয়েছিলাম। দারুণ, মানে ডিলারটা দুর্ধর্ষ ডিলার, মানে আমি এত সুন্দর এদের রিপ্রেজেন্টেটিভ এত সুন্দর ছিল, কারণ আমি BMW S1000 XRও দেখছিলাম, তারা আমাকে গাইড করতে পারেনি। এখানে আমি ট্রেড-ইন, আমার রয়্যাল এনফিল্ড ইন্টারসেপ্টর 650 ছিল আগের বাইকটা, তো এখানে আমি ট্রেড-ইন করেছিলাম। খুব ভালো প্রাইস পেয়েছি এদের কাছ থেকে, আর খুবই স্মুথ প্রসেস ছিল, খুবই স্মুথ, মানে রিয়েলি হ্যাটস অফ। আর আমার এই যে বাইকটা ছিল, এই বাইকটা একটাই পড়েছিল লাস্ট, এখন এই বাইকটা পাওয়া যাচ্ছে না, কারণ এই বাইকটা এখন জাপান থেকে আসছে না। তো এটা মেবি বললো যে নেক্সট ইয়ারে আসবে। তো আমি লাকিলি আমি একটা হেভি ডিসকাউন্টে এই বাইকটা পেয়েছি, তো ইয়া লাকি মি। তো চলে এসেছি মোটোহলিক তাকসিন। আমি এখন সার্ভিস সেন্টারে আছি কাওয়াসাকির, আর এরা দুর্দান্ত অ্যাকচুয়ালি ফ্রিতে প্রি রাইড সার্ভিস করে দিচ্ছে। তো এরা চেক করবে তোমার বাইকের টায়ার, ব্রেক লিভার অয়েল, as well as the brake pads is good or not, and the chain quality is fine or not. তো এরা সব চেক করে দেবে। এখন প্রাণায়ারটা চেক করছে কাওয়াসাকি নিনজা H2, তারপর আমারটা চেক করবে। তো এখন কাওয়াসাকি H2 প্রাণায়ের বাইক, ওর বাইকটা এখন प्री राइड चेक होच्छे এখন। ECU पे लगा देते ना, तो कुछ भी प्रॉब्लम होती है तो पता चलता है। अच्छा, তো আমার বাইকটাও এখনই প্রি রাইড সার্ভিসিং হবে এখনই। আমি এখন তোমাদেরকে দেখাবো KLR 650। এটা অ্যাকচুয়ালি 650 সিসি সিঙ্গেল সিলিন্ডার কাওয়াসাকি বাইক। এটা অ্যাকচুয়ালি অফ রোডের জন্য খুব ভালো, লাইট ওয়েট। এখন আমার বাইকের ব্যাটারি চেক করা হচ্ছে। তো অ্যাকচুয়ালি এখন আমার ECUটা কানেক্টেড আছে, দেখতে পাচ্ছ, দিস ইজ কানেক্টেড। তো এখানে সব ডেটা দেখা যাচ্ছে। অল ওকে রাইট? ওকে, অসাম, ফাস্ট রেজাল্ট। তো এখনই এরা চেক করলো আমার বাইকের ECU প্লাগ করে কে এভরিথিং ওকে অর নট। সো রেজাল্ট ইজ A, মিনস লাইক এভরিথিং ইজ ফাইন। কারণ নতুন বাইক, নো ইস্যুস একটা হবে। তো এখন আমি কাওয়াসাকি নিনজা H2 দুর্ধর্ষ বাইক, তো আমি স্টার্ট করব। मस्त मस्त। তো এখন প্ল্যান হচ্ছে আমি এরপরে যাব 320 SP-তে। আমার বাইকে যে ফগ লাইট দুটো লাগিয়েছিলাম তার মধ্যে একটা চলছে না, ওটাকে ঠিক করানোর জন্য প্রি চেক আপ হয়ে গেল, সব কিছু ওকে। তো এখন যাব 320 SP। প্রণয় অলরেডি চলে গেছে, কারণ কালকে আবার দেখা হবে এদের সাথে কালকে রাইড আছে। তারপরে যদি টাইম পাই দেখি আমি চেনটা স্ক্রাব করাতে নিয়ে যাবো।
তো এখন চলে এসেছি 320 SP। তো এখান থেকে আমি লাইটটা নিয়েছিলাম, তো আমি এদেরকে বলি যে লাইটটা যদি ঠিক করে দিতে পারে। Cup, this one is not working. Yeah, this is working, not this. তো এটা হচ্ছে 320 SP কাপ। তো এরা ঠিক করে দিয়েছে। অ্যাকচুয়ালি এরা কোনো চার্জ করছিল না, আমি তাও দিলাম কিছু টাকা। So you can able to see both are working fine and blinking. Awesome. হা হা হা, কি সুন্দর ভিউটা দেখো এখান থেকে। Fantastic. অলমোস্ট 13 মিনিট এখন যাচ্ছি ওয়াশ ইউনাইটেড রামা 4-এ। চলে এসেছি ওয়াশ ইউনাইটেড, দিস ওয়ান। এখন আছি ওয়াশ ইউনাইটেড রামা 4-এ। তো এখানে কিউ দিয়েছে 1:30টার সময়, তো এখন বাজে 11টা, 11:30টার মতো। এখান থেকে কাজ করব এখন, ওয়ার্ক ফ্রম ক্যাফে। এখানে একটা সুন্দর ক্যাফে আছে, এখান থেকে কাজ করব। হ্যাঁ, দেখা যাক, ভালোই ক্যাফেটা বেশ। তো এখন যাচ্ছি রুফটপে। ওনার বললো যে এখানে রিনোভেশন চলছে রুফটপে, এখানে ওরা রুফটপ বার টাইপের করবে। নাইস। শি ইজ দ্য ওনার, রিটা হার নেম, অ্যান্ড শি ইজ সো জেনারেস, গেভ মি দিস ফুড ফর ফ্রি। অ্যাকচুয়ালি আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আমি চাইছিলাম না যে আজকে এতক্ষণ ধরে আমি বাইরে থাকবো, কারণ কালকে আমি রাইডে আছি, অনেক বড় রাইড। তুলিকার সাথে 5 দিন দেখা হবে না, তো আমি ভেবেছিলাম যে আজকে ওয়ার্ক ফ্রম হোম করবো, কিন্তু এনিওয়ে আই নিড টু ডু দিস বাইক ওয়াশ অ্যান্ড চেন লুপ, আর বাইকে কিছু কাজও করে নিলাম। তো আজকে পুরো কাজটাই হয়ে গেল। ওয়াশ ইউনাইটেড রামা 4-এ অসাধারণ বাইক ওয়াশ করেছে। ওখানে একটা উপরে দোতলা একটা ক্যাফে আছে, ক্যাফেটা এত সুন্দর করে সাজিয়েছে। আর ওখানকার যে ওনার, ওর নাম হচ্ছে রিটা। তো শি ইজ সো জেনারেস। অ্যাকচুয়ালি আই ওয়াজ ওয়ার্কিং ফ্রম ক্যাফে অ্যান্ড ও আমাকে অনেক ফ্রি ফুড দিয়েছে খাওয়ার জন্য। আমি কয়েকটা ছবি তুলে দিয়েছি খুব সুন্দর সুন্দর, ওর খুব পছন্দ হয়েছে। তারপর আমি ওকে একটা রিলস বানিয়ে দিয়েছি ওর ক্যাফের জন্য, সুন্দর করে একটা রিলস বানিয়ে দিয়েছি। তো খুবই খুশি হয়েছে। তো তোমরা দেখতে চাইলে তোমরা দেখতে পারো cap.droid ইনস্টাগ্রাম হ্যান্ডেলে, তোমরা সব আপডেট পেয়ে যাবে। তো ওখানে আমি রিলসটা শেয়ার করেছি। তো এখন আমি অশোক এরিয়াতে আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে জ্যাম, এখন অফিস আওয়ার, এখন বাজে 4:54। তো এখন প্রচণ্ড, এই টাইমটা হচ্ছে প্রচণ্ড জ্যাম। আর এখানে স্কাই স্ক্র্যাপার দেখতে পাচ্ছ, আর উপর দিয়ে মেট্রো রেল BTS যাতায়াত করে।
তো দিস প্লেস ইজ ওয়ান অফ দ্য মোস্ট পশ এরিয়া ইন ব্যাংকক। তো চলো আজকে এখানে শেষ করছি ট্রাফিকের মধ্যে। তো হোপফুলি তোমার এই ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে নিও আমাকে, আর ট্যাপ দ্য বেল আইকন। তো নতুন অনেক ভিডিও আসতে চলেছে, তো এটা তো করেই নাও। চলো, ট্রাফিক ছেড়েছে হালকা।